হাই গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি এটিবি অ্যাডভেঞ্চার পার্কে। এটা ইট লুকস লাইক বান্দরবান, বাংলাদেশের। অনেক পাহাড়, আমরা এখান থেকে রাইড নিলাম। রাইড নিয়ে পাহাড়ি রাস্তা দিয়ে, অনেক অ্যাডভেঞ্চারাস রাস্তা দিয়ে উঠে আসলাম উপরে। খুবই ভীতিকর একটা জার্নি ছিল। সামনে আরও অ্যাডভেঞ্চার আছে, সামনের দিকে এগিয়ে যাব। আশা করি এনজয় করবো ইনশাল্লাহ।